সিফাত চমকে উঠে বলল, কি কি কে তুমি? তারা তোমাকে তাড়িয়ে দিতে চায়। বাংলার এক শান্ত গ্রাম শালবনপুর। চারদিকে গাছপালা, বাঁশঝাড় আর মাঝখানে একটা ছোট্ট পুকুর। আর সেই গ্রামে থাকতো এক তরুণ ছেলে, নাম সিফাত। সে ছিল খুবই শান্ত স্বভাবের। সে বই পড়তে খুবই ভালোবাসতো আর রাতের আকাশ দেখতে সে খুবই পছন্দ করত। গ্রামের মানুষরা বলতো পুকুর পাড়ে রাত্রেবেলা নাকি পেতনি দেখা যায়, কিন্তু সিফাত এসব কুসংস্কারে বিশ্বাস করত না। এক পূর্ণিমা রাতে সে বই হাতে করে পুকুর পাড়ে বসেছিল, আর হঠাৎ করে তার সামনে সাদা শাড়ি পরা এক পেতনি আসলো। সিফাত চমকে উঠে বলল, কি কি কে তুমি? ভয় পেও না, আমি তোমার ক্ষতি করব না। সিফাত বুঝে গেল এটাই সেই পেতনি যার কথা সবাই বলতো। তখন পেতনিটি তার পরিচয় দিল। আমার নাম মিলা। বহু বছর আগে এই গ্রামেই থাকতাম। এক ঝড়ের রাতে পথ হারিয়ে পুকুরে পড়ে যাই। তারপর থেকেই আমার আত্মা এই পুকুর পাড়েই আটকে আছে। তখন সিফাত ভয় না পেয়ে জিজ্ঞেস করলো, তুমি কি মানুষের ক্ষতি করো? মিলা অর্থাৎ পেতনিটি হেসে বলল, আমি কারো ক্ষতি করি না, আমি শুধু খুব একা। সেই রাতের পর থেকে সিফাত প্রায় পুকুর পাড়ে যেত আর দুজনে গল্প করত। একদিন মিলা বলল, তুমি জানো, এত বছর পর প্রথমবার কেউ আমাকে ভয় না পেয়ে কথা বললো। সিফাতের বুকটা হঠাৎ কেমন করেও যেন উঠল। দিন যেতে লাগলো, সিফাত বুঝতে পারল সেই মিলার জন্য অপেক্ষা করে। পূর্ণিমার আলো মানেই এখন তার কাছে মিলা। এক রাতে সিফাত বলল, তুমি যদি মানুষ হতে তাহলে কি তুমি আমার বন্ধু হতে? মিলা একটু চুপ করে রইল, তার চোখে হালকা দুঃখের ছায়া। মানুষ আর আত্মার মাঝে দূরত্ব অনেক সিফাত। তোমার ভবিষ্যৎ আছে, আমি তো শুধুই আত্মা। তবু আমি তোমার সাথে কথা বলতে ভালোবাসি। মিলার মুখে হাসি ফুটল, চাঁদের আলোয় সে যেন আরো উজ্জ্বল হয়ে উঠল। হঠাৎ একদিন গ্রামে ওঝা এলো। এই পুকুরে অশান্ত আত্মা আছে, তাকে বিদায় করতে হবে, তা না হলে এই গ্রামের ক্ষতি হবে। গ্রামবাসীরা ভয় পেয়ে ওঝার কথা মানল। তারা ঠিক করলো পূর্ণিমার রাতে পুকুর পাড়ে সাধনা হবে। সিফাত সব শুনে দৌড়ে গেল পুকুর পাড়ে। মিলা, তারা তোমাকে তাড়িয়ে দিতে চায়। হয়তো এটাই আমার মুক্তির সময় সিফাত। না, আমি তোমাকে হারাতে চাই না। পূর্ণিমার রাতে ওঝা মন্ত্র পড়তে শুরু করলো। রিং ব্রিং ত্রিং ঝটপট, রিং ব্রিং পটপট, পেতনি তুই চলে যা ঝটপট। পুকুরের পানি উত্তাল হয়ে উঠল। আমাকে যেতে হবে সিফাত, তোমার জীবন আটকে রেখো না। তুমি গেলে আমি একা হয়ে যাব। ভালোবাসা মানে ধরে রাখা নয় সিফাত, মুক্ত করে দেওয়া। হঠাৎ আকাশে তীব্র আলো জ্বলা শুরু করলো। পুকুরের জল শান্ত হয়ে গেল। মিলার শরীর ধীরে ধীরে মিলিয়ে গেল। বন্ধুরা, ভালোবাসা কখনো কখনো মিলনে নয়, মুক্তিতেই পূর্ণতা পায়। আর তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো।